কি পেলে তুমি ভালোবাসার অভিনয় করে? মিথ্যে অভিনয় করে চলে গেলে সেই মানুষটার সাথে, সেই মানুষটা তোমাকে পাগলের মতো ভালোবাসত, আর সেই মানুষটাকেই তুমি ঠকিয়ে চলে গেলে। আচ্ছা, আমার সাথে এমনটা করার কি খুব প্রয়োজন ছিল? এখন হয়তো তুমি আমাকে ঠকিয়ে ভাবছো যে তুমি জিতে গেছো, কিন্তু না, তুমি জিততে পারোনি, তুমি হেরে গেছো, হেরে গেছো আমার ভালোবাসার কাছে। আজ আমাকে ঠকিয়ে তুমি হয়তো খুবই সুখী, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন তুমি আমাকে ঠকিয়েছ এই ভেবেই কান্না করবে। কিন্তু আমি চাই তুমি সবসময় সুখে থাকো, কষ্ট যেন তোমাকে স্পর্শ করতে না পারে, কারণ আমি জানি না পাওয়ার বেদনা কি, অনুভব করতে শিখে গিয়েছি একাকিত্বের যন্ত্রণাগুলোকে। আমি শিখে নিয়েছি কান্নার চোখেও কিভাবে হাসতে হয়, আর কষ্টকে তো আপন করে নিয়েই নিয়েছি। কিন্তু তুমি পারবে না আমার মতো করে কষ্টগুলোকে সহ্য করতে, তাই তুমি সুখে থেকো, তোমার কষ্টগুলো আমাকে দিয়ে, আমি না হয় তোমার কষ্টগুলো দিয়ে আমার সুখ খুঁজে নেব। তবু তুমি ভালো থেকো।